আমি জানি না কোথা থেকে শুরু করব, তবে বৃষ্টির রাতের কথা মনে পড়লে সেই বিশেষ মুহূর্তটি একেবারে স্পষ্ট হয়ে ওঠে। আমি তখন বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্রী, ঢাকা শহরের এক পুরনো গলির ছোট্ট বাসায় থাকতাম। সেদিন সারাদিন ক্লাসের পর মনটা খুব খারাপ ছিল, মনে হচ্ছিল জীবনের সব রং হারিয়ে গেছে। সন্ধ্যাটা নেমে এলো, আর আমি জানালার পাশে বসেছিলাম। হঠাৎ করেই বৃষ্টি শুরু হলো, প্রথমে কয়েকটা বড় বড় ফোঁটা, তারপর যেন আকাশের সব জল একসাথে ঢেলে দিল। আমার মনে হলো বৃষ্টি যেন আমার মনের সব দুঃখ ধুয়ে নিয়ে যাচ্ছে। ঠিক তখনই কলিং বেলের শব্দ শুনলাম। দরজা খুলতেই দেখলাম সোহান দাঁড়িয়ে আছে, পুরো ভিজে একাকার। ও আমার ছোটবেলার বন্ধু, যদিও কখনো প্রকাশ করিনি, কিন্তু ওর প্রতি আমার একটা বিশেষ অনুভূতি ছিল। ওর ভিজে চুল আর চোখের গভীর দৃষ্টিতে যেন কিছু একটা খুঁজে পেলাম। সোহান বলল, ভেতরে আসতে দিবি না? আমি হাসতে হাসতে বললাম, এসো, তবে আগে তো তোকে তোয়ালে দিতে হবে। সোহান ঢুকল, আর আমি ওর জন্য তোয়ালে এনে দিলাম। সে তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে বলল, বৃষ্টির মধ্যে হাঁটতে ভালোই লাগে, জানিস? আমি জানালার দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ, বৃষ্টির একটা আলাদা মায়া আছে। সোহান আমার দিকে এগিয়ে এলো, তোর মন খারাপ লাগছে? আমি বুঝতে পারছি তার কণ্ঠে ছিল অদ্ভুত স্নেহ। আমি কোনো উত্তর দিতে পারলাম না, শুধু চোখের দিকে তাকিয়ে থাকলাম। হঠাৎ সোহান আমার হাত ধরল, চল, বৃষ্টিতে হাঁটব। আমরা ছাদে চলে গেলাম। সেখান থেকে পুরো শহরটা বৃষ্টির ঝাপটায় যেন আরো সুন্দর লাগছিল। সোহান আমার হাত ধরে রেখেছিল। আমরা ছাদের মাঝখানে গিয়ে থামলাম। বৃষ্টির প্রতিটি ফোঁটা আমাদের গায়ে লাগছিল, কিন্তু আমরা তার মধ্যেই দাঁড়িয়েছিলাম, যেন একে অপরকে হারিয়ে ফেলতে চাইছিলাম না। হঠাৎ সোহান আমার দিকে মুখ ফিরিয়ে বলল, আমি তোকে অনেক দিন ধরেই কিছু বলতে চাই, কিন্তু সাহস পাইনি। আমি কৌতূহলী হয়ে তাকালাম, কি বলতে চাস? সোহান একদম কাছে এসে আমার চোখে চোখ রাখল, আমি তোকে ভালোবাসি, অনেক দিন ধরেই। আমার হৃদস্পন্দন যেন থেমে গেল, তারপরও আমি হাসলাম। তাহলে এতদিন কেন বলিসনি? সোহান কিছু বলল না, শুধু আমার মুখের দিকে ঝুঁকে এলো, আর এক মুহূর্তে আমাদের ঠোঁট একে অপরের সাথে মিশে গেল। বৃষ্টির ফোঁটার মতোই ছিল সেই চুমু, সরল, স্বচ্ছ আর নিখুঁত। আমরা দীর্ঘক্ষণ জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকলাম, বৃষ্টির প্রতিটি ফোঁটায় আমাদের ভালোবাসা যেন আরো গভীর হয়ে উঠল। সেই বৃষ্টির রাত, সেই রোমান্টিক মুহূর্ত আজও আমার স্মৃতিতে অমলিন। সোহানের সাথে কাটানো সেই বৃষ্টির রাতই ছিল আমাদের ভালোবাসার প্রথম স্বীকারোক্তি, প্রথম অনুভূতির স্পর্শ।